আরও একবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ আমরা যে ফোনটা দেখাতে চলেছি আপনাদের, এটি হলো CMF ফোন 1 এবং এটা 6GB RAM 128GB ফোন মেমোরি ভেরিয়েন্টটা আমরা আনবক্স করছি। তো বক্সটা ওপেন করার পর আপনাদের দেখতে পাচ্ছেন ফোনটির ফার্স্ট ঝলক বা ফার্স্ট লুক বলতে পারেন। র্যাপারটা সরিয়ে নিলাম। এবার দেখতে পাচ্ছেন আপনারা ফোনটার ব্যাক সাইড। এখানে কোম্পানির লোগো দেওয়া রয়েছে। ফোনটি গ্রিন কালার এবং খুব সুন্দর দেখতে একটি ফোন। এটি হলো আপনার পাওয়ার বাটন। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা স্পিকার গ্রিল, টাইপ সি পোর্ট। এটি হচ্ছে আপনার ভলিউম প্লাস মাইনাস বাটন। এটা নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। ফোনটি ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন হ্যালো লেখা আসছে। তো ফোনটা সেট আপ করে নিয়েছি আমরা। এবার ওপেন করব ফোনের ক্যামেরা। দেখতে পাচ্ছেন এটি একটি 50 মেগাপিক্সেল ক্যামেরা। খুব সুন্দর কোয়ালিটির একটি ক্যামেরা। রিয়ার ক্যামেরা 50+D, সেলফি ক্যামেরা আছে 16 মেগাপিক্সেলের। তো ফোনটা ওপেন করে আপনাদের অ্যাবাউট ফোনে দেখিয়ে দেবো। অ্যাবাউট ফোনে চলে এলাম। এটি একটি শর্ট ভিডিও, তো সব কনফিগারেশন বলা সম্ভব হয়ে উঠবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন কনফিগারেশন। এটি হচ্ছে C2C পোর্ট, আর এটি সিম ইজেক্টর পিন। তো জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আবার দেখা যাচ্ছে নতুন ভিডিও নিয়ে।